মধুরং মধুরেভ্যোপি মঙ্গলেভ্যোপি মঙ্গলম পাবনং পাবনেভ্যোপি হরের নামৈব কেবলম আব্রহ্মস্তম্ভ পর্যন্তং সর্বং মায়াময়ং জগৎ সত্যং সত্যং পুনঃ সত্যং হরের নামৈব কেবলম সগুরুঃ সপিতা চাপি সা মাতা বান্ধবপি সহ শিক্ষয়েচ্ছেদ সদা স্মর্তুং হরের নামৈব কেবলম নিঃশ্বাসেন হি বিশ্বাসঃ কদা রুদ্ধ ভবিষ্যতি কীর্তনীয়মত বাল্যার্ধরে নামৈব কেবলম হরি সদা বসে তত্র যত্র ভাগবতা জনঃ গায়ন্তি ভক্তি ভাবেন হরের নামৈব কেবলম অহো দুঃখং মহাদুঃখং দুঃখাদ দুঃখতর যতঃ কাচার্থং বিস্মৃতং রত্নং হরের নামৈব কেবলম দিয়তাং দিয়তাং কর্ণ নিয়তাং নিয়তাং বচ গীয়তাং গীয়তাং নিত্যং হরের নামৈব কেবলম ত্রিণীকৃত্য জগৎ সর্বং রাজতি সকলোপরি চিদানন্দময়ং শুদ্ধং হরের নামৈব কেবলম। কলিযুগে শ্রীহরির নামই শুধু মধুর হতে মধুরতর, মঙ্গলময় থেকেও মঙ্গলময় এবং পবিত্র থেকেও পবিত্রতর। ব্রহ্মা থেকে স্তম্ভ পর্যন্ত সমস্ত জগৎ সারি মায়াময়, কেবলমাত্র শ্রীহরির নামই সত্য, নামই সত্য। আবার বলছি, নামই সত্য। যিনি সদা সর্বদা শুধু হরি নাম স্মরণ করতে শেখান, তিনি গুরু, তিনি পিতা, তিনি মাতা এবং বন্ধু। তিনি জীবনের কোনো ভরসা নেই, কি জানি কবে তা শেষ হয়ে যায়। সেই জন্য বাল্যাবস্থা থেকেই হরিনাম কীর্তন করা উচিত। যেখানে ভক্তগণ ভক্তিভাবে শুধু হরিনাম গান করেন, সেখানেই সর্বদাই ভগবান বিরাজ করেন। অহো মহা দুঃখ, ভয়ঙ্কর কষ্ট, সব থেকে তীব্র হল শোক, যা বিষয়রূপ কাচের জন্য হরিনাম রূপ রত্নকে সরিয়ে দিয়েছে। শুধুমাত্র হরিনামই কানে শোনো, বাক্য দ্বারা বলো এবং তাই নিরন্তর গান করো। সমস্ত জগৎকে তৃণের ন্যায় জ্ঞান করো।